জানেন জানেন না? আচ্ছা ঠিক আছে, আপনাকে শিখাই দেবো, কেমন হবে? ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এবার কালো কাপড় আর হলো একটি কুলা। আচ্ছা কুলা আপনাদের বাসায় আছে না? আছে। এই কুলা মধ্যে আমরা অটোমেটিক ম্যাজিকের মাধ্যমে কুলা থেকে কিভাবে মুড়ি ভাজবো, কাপড়ে ঘষে মুড়ি হবে লক্ষ্য রাখবেন।
খাওয়া যাচ্ছে কি গরম না গরম না তোমার নাম কি ভালো বল বোবা হয়ে গেছে কালকের মহামেশ পেলে রাখা প্রধান বিশ্বভাবে এই খেলাই হবে শেষ খেলা শেষ আদর্শ আপনারা লক্ষ্য রাখেন আসলে আবার এই ম্যাজিকটি হলো সাধনের ম্যাজিক এটাতে আবার কেউ এক নিয়ম করে কোনো কিছু দান করলে ওনার ওটা সাকসেসফুল হয় আচ্ছা লক্ষ্য রাখেন আমার ম্যাজিকের দিকে দান করলে ইয়ে হবে বিশ্বাস করতে হয় না ওইদিকেই ঘটনা যেত ওই পারে ফুটা ঠিক আছে মনে হয়